একটা নিস্তব্ধ ঝিম ধরা গায়ে বিকেলের শেষ আভা আমার চিবুকে, স্মৃতির শালুক হাতড়ে বুকের ভিতরে খুঁজে পেলাম মায়াবী মিনার। কত মুখ আঁকা আছে তার প্রচ্ছদে প্রচ্ছদে, সুলেমান আলী, ইন্দ্রজিৎ, রাহেলা বেগম, কতদিন হেঁটে গেছেন উৎসবে জীবন মেখে এই পথে ঘাসের সবুজ বেয়ে। আজ তারা কেউ নেই, স্তব্ধ নিরালা ভাঙে না কেউ, ডাহুকের মতো মিনারের সুরে কেবলই স্মৃতির ঢেউ। বৃষ্টি নামে আমার এক কিশোরী প্রহেলিকা রোদের নূপুর পায়ে ফুসফুসে লিখে গেছে আলেয়ার নাম, সময়ের পিঁপড়ে হয়ে সে কেবল হৃদয় খুঁড়ে খুঁড়ে বেদনা জাগায়। কোথায় আজ সে? নেই, কোথাও নেই, শূন্যতার ঝাঁপি খুলে বসে আছে সময়। আমি মুহূর্তের জন্য চোখ বন্ধ করলাম। আমার আব্বার সফেদ পাঞ্জাবি থেকে ঠিকরে বেরুচ্ছে অদ্ভুত গোলাপি আলো। ততক্ষণে সোনাডাঙ্গা নদীতে পাল উঠে গেছে, চারিদিকে বদর বদর বলে মাঝিদের শোরগোল, ঝড় উঠেছে ঝড়, স্মৃতির ঝড়ে আমি তলিয়ে যাচ্ছি, রূপকথার মতো আমি হারিয়ে যাচ্ছি গহীন গভীরে। আমার চারপাশে হারানো মানুষের সুঘ্রাণ, মিনারের সুর আমাকে নিয়ে যাচ্ছে অচেনাতে প্রান্তরে। যখন আমি জেগে উঠলাম দেখি একটা বয়সী রুই মাছ আমার সঙ্গে শুয়ে আছে, আমায় জিজ্ঞেস করছে, কি হে, কোনটাকে নিতে চাও, সময় না স্মৃতি? আমি বললাম, স্মৃতি? মুরব্বী রুই তার কাঁসা দলিয়ে আবার জানতে চায়, কেন গো? কারণ স্মৃতি ছাড়া সময়ের কোনো মূল্য নেই। যার স্মৃতি যতটা ঝলমলে, যতটা গভীর, যতটা প্রগাঢ়, যতটা যাতনাময় অভিজ্ঞতায়, তিনি ততটা প্রাজ্ঞ। এই যে দেখো, আমার সম্বল কেবল স্মৃতি। স্মৃতিতে ভর করে আমি বানাতে চাই আলোময় পৃথিবীর সফেদ বন্দর। বড় রুই হাসতে হাসতে বিছানা থেকে সবুজ জলাশয়, তা ঠিকই বটে, দশ শতাব্দীর স্মৃতি বয়ে এই মনুষ্য কোলাহলে এখনো বেঁচে আছি কেবলই স্মৃতির দহনে। দেখো আমার পিঠে খানজাহান আলীর স্পর্শ, আমি চোখ নামিয়ে দেখি একই স্পর্শ আমারও বুকের ভেতরে। আমি সম্বিতে ফিরে পেলাম। আমার চারপাশে তখন সন্ধ্যের অন্ধকার, মিনারের সুরে ভেঙে যাচ্ছে প্রতারক ইবলিসের ডানা।